হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্টে গুড উইথ ফুড। আশা করব তোমরা সকলে খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারেরা সকলে খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আর সাথে গরমটা তো সাংঘাতিক পড়েছে, সেই নিয়ে তো কোনো কথা হবে না। দেখতেই পাচ্ছ চোখ মুখ সবসময় যেন মনে হয় আমরা একেবারে পুরী দীঘা থেকে ঘুরে ফিরে এসেছি। আমার সাথে তো এটা সবসময় মনে হয়, কারণ আমার অত্যাধিক ট্যান পড়ে। জানি না কেন, ঘরে বসে বসেও আমি মানে আস্তে আস্তে ট্যান ফ্যান হয়ে উঠেছি। তো যাই হোক, আর ব্রেকফাস্ট তো একটু পরেই করব। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই, ওদিকে কিচেনে যেতে হবে। কিচেনে যত তাড়াতাড়ি ঢুকে তাড়াতাড়ি বেরোতে পারবো ততই মঙ্গল। গরমকালে না সত্যি কিচেনে ঢুকতেই ইচ্ছা করে না একেবারে। তো এখন কিচেনের দিকে যাওয়া যাক। আর আজকে সকালবেলাতেও কিছু কাজ আছে, কিছু ব্যাংকের কাজ আছে, কিছু গ্রসারিও নেওয়ার আছে। তো এই সকাল রোদটার মধ্যে বেরোতে হবে। গ্রসারি বিকেলে নেওয়া হলেও হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না। বাট ব্যাংকের কাজ তো সকালেই যেতে হবে, ওটার তো আর কোনো উপায় নেই বিকেলে যাওয়ার মতো। তো যাই হোক, এখন সব কিছু মিলিয়ে একটু তাড়াহুড়োর মধ্যে আছি। চটপট কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর ফিরে আসি তোমাদের সাথে আবার কথা বলতে। চাউমিন তো সবসময় আমরা মোটামুটি নয় চিকেন এগ দিয়ে খাই, তো আজকে একটু ইচ্ছা হলো একটুখানি চিকেন এগ এইসব বাদ দিয়ে জাস্ট একটু আলু পেঁয়াজ আর যে ছোটো দানার যে সোয়াবিনগুলো হয় সেটা দিয়ে বানাবো। ওইটা দিয়ে কখনো বানিয়ে দেখবে, খুব ভালো লাগে চাউমিনটা খেতে। কোনো সস টস দেবো না, একদম ছোটোবেলা মারা যেরম টাইপের চাউমিন বানিয়ে খাওয়া তো চটজলদি, একদম সেই রেসিপিতে আজকে আমি টিফিনে চাউমিনটা বানাচ্ছি। চাউমিনটা আজকে আলু আর সয়াবিন পেঁয়াজ দিয়ে বানাবো। আর এই পাশে মাছ রান্না করব, দই কাতলা। তো তার প্রিপারেশান হচ্ছে, এখানে মাছ ভেজে রাখা আছে, আর এখানে চাউমিনটা একদম সেদ্ধ করে রাখা। এখানে চাউমিন একদম রেডি, এটা দীপেরটা আর এটা আমারটা, একদম সাদা সাদা ঘরোয়া চাউমিন। এখানে রান্নাবান্না আমার কমপ্লিট, এখানে ভাত রেডি হয়ে গেছে। আর এখানে আজকে একটু দই কাতলা বানিয়েছি, দেখো কি দারুণ লাগছে না দেখতে, কালারটা দারুণ এসছে। আর তার সাথে একটু এখানে চিচিঙ্গা ভাজা করেছি, পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা। তো অনেকদিন বাদে আজকে একটুখানি দই কাতলা রান্না করলাম। খুব ইজি সিম্পল একটা প্রিপারেশন, মানে বেশি কিছু লাগে না। জাস্ট যেরকম আমরা মাছের মানে পেঁয়াজ রসুন আদা দিয়ে যেরকম মাছটা রান্না করি, আর জাস্ট তার মধ্যে একটুখানি দই মিশিয়ে দিই। আর ফোড়নে মানে দইয়ের কোয়ান্টিটিটা একটু বেশি মেশাবো। আর ফোড়নেতে একটুখানি এলাচ আর দারচিনি ফোড়ন দিলেই একদম কমপ্লিট দই কাতলা। খেতে খুব ভালো হয়। আর একটা দীপও খেতে খুব ভালোবাসে, শুধু দীপ কেন, আমিও খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, তো আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো, আমার এই রান্নাঘরের জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসে না। শুধু দুঃখের বিষয় হচ্ছে, আমি যখন রান্না করি তখন এই জানলাটা খুলে রাখা যায় না, কারণ তখন চিমনি চলে। আর মানে এই জানলা খোলা থাকলে এত হাওয়া যে আর গ্যাসে আর মানে রান্নাবান্না হবে না, গ্যাসের ফ্লেম একেবারে এদিক ওদিক লাফালাফি করবে। তো যাই হোক, তাই জন্য আমাকে জানলাটা বন্ধ করেই কাজ করতে হয়। এখন যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, তো জানলাটা খুলে রেখেছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে। আমার জানলার মানে এই সাইডটা না দক্ষিণ, মানে এই সাইডটা না ঠিক ওই দিকটাতে দক্ষিণ দিক পড়ে, তো ওই জন্য হাওয়াটা এদিক দিয়ে মানে পাস হয়। আর দক্ষিণের সুন্দর হাওয়া আসলো তো আসে আমার রান্নাঘরেই আসে, একটু বেডরুম বা একটুখানি ব্যালকনি রুমগুলোতে আয় তা না, এই দিকেই যত আসবে। আর এই দিকটা খুব একটা আসা তো হয় না কাজ ছাড়া, আর কি করা যাবে। এমনিও ব্যালকনিতেও মাঝে মাঝে হাওয়া টাওয়া দেয়, যখন মানে চারিদিকে হাওয়া ঘোরে তখন ব্যালকনির দিকেও সাংঘাতিক হাওয়া টাওয়া আসে, সেটা না। তো যাই হোক, কাজকর্ম তো হয়েই গেছে। এবার ঝটপট রেডি হয়ে নিই, বেরোতে হবে দীপের সাথে। বেরিয়ে কাজগুলো কমপ্লিট করে নিই, নাহলে কখন আবার দীপের অফিস থেকে কাজের প্রেশার এসে যাবে, তো আবার বলে দেবে আজকের মতো যাওয়া হচ্ছে না। তো আমাদের ব্যাংকে যাওয়ার কথা সোমবার ছিল, তো সোম মঙ্গল আর আজকে হচ্ছে বুধবার, তো দুদিন যাওয়া হয়নি এই কাজ করে। আজকে ফাইনালি যেতেই হবে। তো চলো রেডি হয়ে নিই। এখানে এসেছিলাম ব্যাংকের একটা কাজে, এত লম্বা লাইন যে এখান থেকে বেরিয়ে আরেকটা ব্যাংকে যাচ্ছি, সেখানে কাজ করে আসি। দেখা যাক এসে আবার এখানে ফাঁকা পাই কিনা। আর রাস্তায় তেমনি সাংঘাতিক রোদ, আর আমার এত বড় সাহস, আমি রোদের নিচেই দাঁড়িয়ে আছি। করা হয়ে গেল, এবার বাড়ির পথে যাচ্ছি। একটা কাজ হয়নি শুধু, সেটা শনিবার দিন এসে করে নিতে হবে। এখন বাড়ির দিকে যাওয়া যাক, সাংঘাতিক রোদ।
তো অনেকক্ষণ বাদে তোমাদের সাথে আবার কথা বলতে চলে এলাম। স্নান আমার করা হয়ে গেছে, এখন ওয়েট করছি। দীপ স্নানে গেছে, দীপ স্নান করে বেরোলে পরে তারপর একসাথে লাঞ্চে বসবো। আর যখন বেরিয়েছিলাম আজকে ব্যাংকের কাজের জন্য, তখন তোমাদের সাথে বেরোনোর সময় আর কথা বলা হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি। তারপর ফিরে এসেই জানো রাস্তায় যা সাংঘাতিক গরম, ফিরে এসে একটা মিনিটও টাইম ওয়েস্ট করা যায়নি, সোজা একদম বাথরুমে ঢুকে যেতে হয়েছে। তো এই স্নান টান করে এখন আমি বসেছিলাম একটু ফ্যানের তলায়, আরাম করছিলাম। তা এখন দীপও বেরিয়ে গেছে বাথরুম থেকে, এবার যাই লাঞ্চটা করি। আর লাঞ্চ আগে কী করছি সেটা তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছিলাম। এবার ঝটপট লাঞ্চ করে নিই, বিকেলে আবার দোকান যাওয়ার টাইম আছে, দোকানে বিকেলে আবার দোকান যেতে হবে, কাজ আছে আজকে দোকানে আবার একটু। তো চলো লাঞ্চ টাঞ্চ করে নিই, তারপর আবার বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6টা, আর এখন আমি একদম রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি দোকানের দিকে। দোকানে কাজকর্ম করে আজকে তাড়াতাড়ি বাড়িতে আসব, এই ইচ্ছা আছে আপাতত। এখন বেরোই, দেখা যাক কতদূর কি করে উঠতে পারি। তো চলো দোকান যাওয়া যাক। তো দোকানে এসে গেছি আমি, আর এখন এসে দেখছি সেরকম কোনো কাজই নেই। ভাই বলছে এলি কেন? আর ঠিক আছে, সন্ধেবেলা আজকে আমারও বাড়িতে বিশেষ কোনো সেরকম কাজ ছিল না, তো দিনে একবার বাড়ি থেকে একটুখানি বেরোনোটা ভালো, একটু কাজের মধ্যে থাকা আরও বেশি ভালো, তাই চলে এলাম। তো এই দেখো পেছনে এখানে ভাই এখন কাজ করছে, আর আর দোকানে আরেকজন স্টাফ থাকেন। এখন উনি একটুখানি ভাই একটু অন্য কাজে পাঠিয়েছে ওনাকে। তো এই আর কি। তো আছে দোকান দেখছি সেরকম খুব একটা বেশি অত কাজের প্রেশার নেই, যেমনটা বাড়ি থেকে বলে আসলাম যে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো, মনে হচ্ছে যে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো। তো দেখা যাক, যদি আছে দোকান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই, তাহলে বাড়ি গিয়ে একটা স্পেশাল রেসিপি বানানোর আছে। যদি তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি তাহলে বাড়ি গিয়ে স্পেশাল রেসিপিটা বানাবো, দেখি কখন পৌঁছতে পারি বাড়ি। বলেছিলাম যে আজকে যদি দোকান থেকে আমি তাড়াতাড়ি বাড়ি আসতে পারি তাহলে রাতে একটা স্পেশাল ডিনার বানাবো। তো আমি তো রাতে তাড়াতাড়ি বাড়ি চলেই মানে সন্ধেবেলা তো তাড়াতাড়ি চলেই এসেছি। তো এবার আমি কি বলছি আমি নিজেই বুঝতে পারছি না, আমি কিচেনটাকে চিকেনে যেতে যাব বলতে যাচ্ছিলাম। তো যাই হোক, আমি এখন কিচেনে চলে এসেছি বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে। তো আজকে রাতের জন্য বানাবো হচ্ছে চিকেন বাটার মশালা। ফ্রিজে আসলে 2-3 দিন ধরে একটু চিকেন ছিল, তো ভাবলাম আজকে একটু অল্প করে চিকেন বাটার মশালা বানিয়ে নিই। আর তাই জন্য যেহেতু রান্নাটা করব, রুটির দায়িত্ব আর নিইনি, তো দীপ বলেছে রাত্রিবেলাতে শুধু চিকেনটাই বানা, বাকিটা নাকি ও দেখে নেবে। দেখা যাক ও কি দেখে নেয়। তো আপাতত আমি এখন চিকেনটা বানানো স্টার্ট করি। আর ভাবলাম যখন চিকেন বাটার মশালাই বানাচ্ছি তাহলে তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ারও করা যায়। যদিও চিকেন বাটার মশালার রেসিপি মানে অনেকেই বানায়, সবার রেসিপি যার যার নিজের মতো, তো আমি যেইভাবে বানাই তো সেই রেসিপিটাও তোমরা চাইলে একটু দেখতে পারো। তো চলো ঝটপট এখন রান্নাটা শুরু করা যাক। ঘড়িতে এখন রাত্রি 9টা বেজে গেছে। আর এখন এটা প্রসিডিওরটা একটু টাইম তো লাগে এইসব রান্না করতে, আর বেশি টাইম ওয়েস্ট করা যাবে না। তো ঝটপট করে রান্নাটা শুরু করি। তো দেখো এখানে আমি ফোড়ন দেবো, ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি এলাচ আর দারচিনি। এটা এখন ফোড়নে দিলাম, একটু স্মেলটা হয়ে মানে একটু ফোড়নটা রেডি হয়ে গেলে, মানে এগুলো একটু ফুটে উঠলে তখন আমি এর মধ্যে এই যে চিকেন এনেছি এই চিকেনটা অ্যাড করব। চিকেনটা আমি কোনো মশলা দিয়ে মাখাই না, আমি জাস্ট এই চিকেনটা ডিরেক্ট তেলে অ্যাড করব। চলে যাচ্ছে চিকেন তেলে। চিকেনগুলো এই তেলে ছেড়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে রেখেছি, এটা একটু ভাজা ভাজা হোক, দেন মশলাটা অ্যাড করব। এখানে আমার মশলাটাও রেডি, বাটার মশলা। তো আমি চিকেন বাটার মশলাটার মধ্যে কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল বা রাইস ব্র্যান অয়েল যেটা ইউজ করো তোমরা। তো সেই তেলের মধ্যে একটু কিউব করে কাটা পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর একটু কাজু অ্যাড করেছিলাম। তোমরা তোমাদের মাংসর কোয়ান্টিটি অনুযায়ী এগুলো অ্যাড করবে। ভালো করে ওটা একটু নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি পেঁয়াজ আর টমেটোটা লাল লাল হয়ে এলো, সবগুলোই মোটামুটি একটু রেডি হয়ে এলো, একটু ভাজা ভাজা হয়ে এলো।
দেন আমি ওগুলো তেল থেকে একটু ছেঁকে তুলে একটা জায়গায় রাখলাম, ঠান্ডা করলাম, আর তারপর ওটা মিক্সির এই বাটিতে বসিয়ে দিলাম। আর তার সাথে আমি তখন অ্যাড করেছি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এই সব ইনগ্রিডিয়েন্টটা আমি একসাথে ভালো করে পেস্ট করেছি। তো তোমরাও এরকমভাবেই করো, দেখে অনেকে অনেক রকম ইনগ্রিডিয়েন্টস হয়তো মেশা। দেখো এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি। তোমরা যদি মনে করো যে এটা একটু হোয়াইট গ্রেভি অনুযায়ী রাখবে, তাহলে তোমরা এখানে হলুদ আর কাশ্মীরি মির্চটা অ্যাড করো না। বাকি তোমরা যা যা দেওয়ার ইচ্ছা দিতে পারো, শুধু হলুদ আর কাশ্মীরি মির্চটা অ্যাভয়েড করলে এটা এরকম হোয়াইট গ্রেভি থাকবে। দেখো আমি এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি মির্চ অ্যাড করেছি। এটা অনেকটা কালার আসা বাকি আছে, আমি হোয়াইট গ্রেভি অতটা পছন্দ করি না, তাই জন্য আমি এগুলো অ্যাড করেছি। বাকি তোমরা তোমাদের চয়েস মতো দিতে পারো। এটা এখন অনেকটা হবে, এখন আমি নুন চিনি দিইনি, একটু পরে নুন চিনি দেবো। মশলাটা অনেকটা কষা বাকি আছে, সবটা হলে পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। মাংসটা কতটা সুন্দর কষা হয়ে এসছে, এই সাইড দিয়ে তেলও ছাড়ছে এখন। মানে আমার চিকেন বাটার মশালা পুরো রেডি। এরপর এর মধ্যে একটু ওপেন বাটার মশালা রেডি, আমি ওপর দিয়ে ধনে পাতা কুচি আর এইখানে একটু বাটার দিয়েছি, আর ওপরে ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। এবার এটাকে করব হচ্ছে একদম ঢাকা দিয়ে দেব, খাওয়ার সময় খুলব। এমনটা দেখলে আমাদের চিকেন বাটার মশালা বানানো একদম রেডি। আর আজকে ডিনারে এটার সাথে আছে রুমালি রুটি। বাহ, কি সুন্দর মিলে গেল, তাই না? গুড। তো রান্নাবান্না তো যেরকমটা দেখলে হয়েই গেল, আর ডিনারও একটু পরে সার্ভ করে দেবো। আমি একটু টায়ার্ডও হয়ে গেছি, এসে এতগুলো রান্না ঠান্না, মানে এতক্ষণ ধরে দাঁড়িয়ে রান্না ঠান্না করে এখন আর ভাল লাগছে না, প্রচণ্ড টায়ার্ডও লাগছে আর খিদেও পেয়ে গেছে। তো এখন ঝটপট ডিনার করে নেবো। আর চলো, এই রেসিপিটা তোমরা যদি কেউ ট্রাই করে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, বা তোমরা যদি তোমাদের কোনো রকম আরও ইজি কোনো শর্টকাট টেকনিক থাকে তো সেটাও আমাকে জানাতে পারো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও আমাকে পারলে কমেন্ট সেকশানে জানিও। তো চলো, আজকের ব্লগটা আমি এত অবধি রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটা কোনো নতুন ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো